নমস্কার সারা গিলবার্ট সেই বিজ্ঞানী যিনি তার গবেষণাগারে নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন পৃথিবীকে মারণ ভাইরাস থেকে রক্ষা করার জন্যে তাকে নিয়েই সুবোধ সরকারের লেখা একটি কবিতা সারা গিলবার্ট তোমার জন্য যত বিষ আছে আকাশ করেছে সহ্য যত পাও পাছে পৃথিবী করেছে পান যত খুন আছে অরণ্য তার সাক্ষী মানুষ এখনো পায়নি পরিত্রাণ তবু তো মানুষ মানুষের হয়ে বাঁচে তার হাত থেকে তুলে নাও ক্ষেপণাস্ত্র ভাবতে হতো না মানুষকে যদি মানুষ ভোরের আলোয় আরেকটু ভালোবাসত ঈর্ষা আমাকে ঈর্ষা তোমাকে মারছে আরো লোভ আরো লোভাতুর আরো লালা জমি কেড়ে নাও দেশ কেড়ে নাও মাটি দুখণ্ড করে রেখেছি ভাতের থালা পৃথিবীটা আরো সুন্দর হতে পারত হাত থেকে যদি ক্ষমতা নামাত খর্গ যদি ফেলে দিত মেসাইল অভিশপ্ত বাড়িতে বাড়িতে দেখতে পেতাম স্বর্গ হারানো পৃথিবী আবার পাবো কি ফেরত হারানোর যা যা হারিয়েছি আমি তুমি হারাতে চাই না হারানো শিশির বিন্দু ভালো করে দাও ঘরে ঘরে মরুভূমি তুমি তো আমার তুমি তো সবার মানবী ছোট বোন তুমি ছোট বিশল্য চোখ থেকে জল মুছে দিতে রাত জাখছ মানুষকে দিয়ে মানুষকে তুমি মারনি মহামারী আসে মহামারী চলে যায় জমে থাকে লোভ মরণ হাসনু হানায় চিরজাগ্রত লালা জমে থাকে নখে মানুষ নিজেই জড়িয়েছে জালে লালায় মহামারী আসে মহামারী চলে যায় জ্বরের ভেতর শোননি প্রতিধ্বনি বাঁচাও শস্য বৃক্ষ বসত এই পৃথিবীটা সবার চোখের মনি